হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ভিডিও। আজকে আমি একটি ওয়াটার হিটার রিভিউ করব। এটি একটি ভিশনের ওয়াটার হিটার। চলুন বন্ধুরা, হিটারটি আনবক্স করি। এটি অনলাইন থেকে অর্ডার করা এবং দেখতেই পাচ্ছেন ভালোভাবে র্যাপিং করে প্রোডাক্টটি পাঠানো হয়েছে। এটি ভিশনের ওয়াটার হিটার। এর প্রাইস আমি ভিডিও শেষে বলে দিব। বেশ কয়েকদিন ব্যবহারের পর আমি এই হিটারটির রিভিউ দিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এই হচ্ছে বক্সের গায়ে এর মডেল নাম্বার দেয়া আছে। ভিশনের প্রোডাক্ট আগেও ব্যবহার করেছি, দ্বিতীয়বারের মতো ভিশনের একটি ওয়াটার হিটার নিলাম। কেনার পর বেশ কয়েকদিন যাবৎ ব্যবহার করছি, এখন পর্যন্ত কোনো সমস্যা হয়নি। এর মডেল নাম্বার হচ্ছে RELBSNEK03। বক্সের গায়ে আরও কিছু তথ্য দেয়া আছে। প্রাইস অনুযায়ী খুব ভালো একটি কেটলি দেয়া আছে, কত ভোল্টে ওয়াটার হিটারটি আপনি চালাতে পারবেন এবং সেফটি প্রোটেকশন সংক্রান্ত আরও কিছু তথ্য। 360 ডিগ্রি রোটেটেবল কর্ডলেস কেটলি, 220 ভোল্ট, 50 হার্জ, 1500 ওয়াট। কনভেনিয়েন্ট কর্ড স্টোরেজ, ট্রিপল সেফটি প্রোটেকশন, হেলদি ফিল্টারিং। তো বন্ধুরা, চলুন দেখি বক্সের ভিতরে কি আছে। কালারের প্রোডাক্টটি অ্যাভেলেবল আছে হোয়াইট, অফ হোয়াইট, ল্যাভেন্ডার ব্লু। এটি হিটারের মূল বডি বা প্রধান অংশ। এরপরে আছে একটি পাওয়ার কেবল সংযুক্ত প্লেট, যার উপর বসিয়ে পানি গরম করতে হয়, এবং একটি ইউজার গাইড। এটি সম্পূর্ণ বাংলায় লেখা, এটি পড়ে নিতে পারেন ব্যবহারের পূর্বে। এই প্লেটের উপর বসিয়ে পানি গরম করে নিতে হয় এবং কেবলটিকে পাওয়ারের সাথে সংযুক্ত করতে হয়। বেশ কয়েকদিন ব্যবহারের পর ভিশনের এই ওয়াটার হিটারটি আমি রিভিউ করছি। এর বডি সম্পূর্ণ প্লাস্টিকের তৈরি এবং নিচের দিকে মেটালের লেয়ার রয়েছে। নিচের দিকে রয়েছে ভিশনের ব্র্যান্ডিং। উপরের দিকের অংশটি খোলা যায়, খুলে এখানে পানি লোড করা হয়। পানি সর্বোচ্চ হিট করতে সময় লাগে 5 মিনিট, অর্থাৎ 5 মিনিটের মাথায় পানি সর্বোচ্চ তাপমাত্রায় পৌঁছে যায় এবং হিটারটি বন্ধ হয়ে যায়। এটি হচ্ছে সুইচ, যার সাহায্যে হিটারটি অন অফ করতে হয়। এছাড়াও এর বডিতে একটি ট্রান্সপারেন্ট স্কেল দেওয়া আছে, যার সাহায্যে আপনি দেখতে পাবেন ভেতরে কতটুকু পানি লোড করা হলো। এর পারচেস লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এর প্রাইস হচ্ছে 1000 টাকা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।